আমি দেবগোপাল সিনহা, ভেস্টিভ সিস্টেমে কোয়ালিফাইড সিলভার ডিরেক্টর। আমি আজকে কনসিস্টেন্সি ব্যাপারে আপনাদের কিছু বলতে চাই। কনসিস্টেন্সি হচ্ছে ভেস্টিজ সিস্টেমে এগিয়ে যাওয়ার একটি বড় অস্ত্র। কনসিস্টেন্সি বলতে কি, নিজস্ব পিভিতে আপনি প্রতি মাসে 100 পিভি করে কিনবেন। এই 100 পিভি কেনাকাটার দরুন আপনি স্পটে তো একটা কমিশন পাবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টেও একটা টাকা ঢুকবে, তার সঙ্গে আপনি 10 to 20% ডিসকাউন্ট হারে আপনি প্রোডাক্টগুলোও পাবেন। এইভাবে আপনি যখন পরপর 4 মাস কনসিস্টেন্সি করে যাবেন 100 পিভি করে, তখন চতুর্থ মাসে কোম্পানি আপনাকে বেনিফিট হিসাবে 2500 টাকার প্রোডাক্ট ফ্রি দেবে। এই প্রোডাক্টটা কিন্তু আপনি আপনার পছন্দ মতো কিনতে পারবেন। এতে আপনার সুবিধা কি হবে না, আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটা ফ্রিতে পেয়ে গেলেন, তার সঙ্গে এই এতদিন ধরে এই বিজনেস করার দরুন আপনি কিন্তু আপনার পিভিটাও বাড়িয়ে ফেললেন। ফলে আপনার কি হলো, র্যাঙ্কটাও অনেকটাই এগিয়ে গেল। এতে আপনি পরবর্তী র্যাঙ্কে পৌঁছাতে পারবেন। তাই আমি মাই ফ্রেন্ডস, তাই আমি একটা কথা বলছি, আমিও তো করছি, আপনারা সবাই মিলে করুন, ভেস্টিজ সিস্টেমটাকে এগিয়ে নিয়ে যাই আর ইনকামের একটা সর্বোচ্চ শিখরে পৌঁছাই।